হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল টেক কম টাচ। আমি অর্ণব। মাউসে কাজ করার সময় কখন লেফট ক্লিক হচ্ছে না, আবার কখনো রাইট ক্লিক হয় না, আবার কখনো স্ক্রল হতে চায় না। আমি এই ভিডিওতে মাউসের ডিটেল রিপেয়ারিং দেখিয়েছি। আপনারা এই ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আপনি মাউসের A to Z রিপেয়ারিং শিখে যাবেন। আমার চ্যানেলে আরো অনেক নানা রকম ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে থাকুন। নানা রকম আমি রিপেয়ারিং এর ভিডিও আপলোড করে থাকি প্রতি সপ্তাহে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমি আজকে এই ভিডিওতে দেখাবো মাউসের সমস্ত প্রবলেমস কিভাবে রিপেয়ার করতে হয়। আমার কাছে অনেকগুলো মাউস আছে, একে একে দেখাচ্ছি। এটা যেমন রাইট ক্লিক হচ্ছে না, 3-4 বার ক্লিক করার পর রাইট ক্লিক হচ্ছে। আবার দেখুন 3-4 বার ক্লিক করার পরে কিন্তু রাইট ক্লিক হচ্ছে। আবার অনেক মাউস আছে লেফট ক্লিক হচ্ছে না, অনেক মাউস আছে আবার স্ক্রল ঠিক নেই। সেইগুলো আমি কিন্তু আপনাকে ধীরে ধীরে দেখাবো। এটা আর একটা মাউস আছে, এই মাউসটা আমি আপনাদের দেখাচ্ছি এটা কি প্রবলেম হয়েছে। কানেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটার প্রবলেম হয়েছে, দেখুন রাইট ক্লিক হচ্ছে কিন্তু লেফট ক্লিক হচ্ছে না। এই যে ক্লিক করছে দেখুন, 3-4 বার ক্লিক করার পর কিন্তু এটা ঠিক হচ্ছে। আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, কারণ আমি একটা ভিডিওতে আমি অনেক কিছুই আপনাদের দেখিয়েছি। আপনি ইউটিউবে এরকম ভিডিও আপনি হয়তো সার্চ করলে হয়তো পাবেন না। আমি A to Z পুরো রিপেয়ারিং দেখিয়েছি। USB কেবিলও যদি প্রবলেম থাকে সেটা কিভাবে ঠিক করতে হয় দেখিয়েছি। ক্লিক প্রবলেমস হলে কিভাবে ঠিক করতে হয় সেটাও দেখাবো। যদি স্ক্রলের কিছু প্রবলেম হয় সেটা কিভাবে ঠিক করতে হয় দেখাবো। এবং ক্লিকের যে সুইচগুলো থাকে সেই সুইচগুলো পর্যন্ত কিভাবে ঠিক করতে হয় সেটাও দেখাবো। চলুন একে একে দেখাচ্ছি। এই 3খানা মাউস আমি নিয়েছি। ফার্স্টে এই লজিটেকের মাউসটা আমি খুলে নিচ্ছি। এটা আমি দেখে নিই কিভাবে খুলতে হয়। পেছনের দিকে দেখুন একটাই স্ক্রু থাকে, এই স্ক্রুটা খুলে নিলেই কিন্তু আপনার হয়ে যাবে, আর বাকি কোনো স্ক্রু থাকে না এখানে। এবার যখনই আপনি এই মাউসটাকে খুলবেন, ফার্স্টে এই ঢাকনার ওপরে যে ঢাকনাটা রয়েছে এটা পেছনের দিকে দেখুন একটা দাগ রয়েছে, এই দাগ থেকে আপনি এটাকে তুলবেন। আস্তে করে তুললেই কিন্তু ঢাকনাটা উঠে আসবে। এরপর মাউসের ওপরে ঢাকনাটাকে সামনের দিকে ঠেলবেন, দিলে পুরো মাউসটা খুলবে, নাহলে কিন্তু খুলবে না, কারণ ভেতরে একটা লক থাকে। আর এই হচ্ছে দেখুন স্ক্রলিংয়ের হুইল। এটা কিভাবে এখানে আটকানো আছে সেটাও আমি আপনাদের বলছি। এটাকে সাবধানে সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই যে দেখুন পুরো সার্কিট বোর্ডটা বেরিয়ে এলো। এই সার্কিট বোর্ডে দেখুন এখানে যে স্ক্রলিংয়ের সিস্টেমটা রয়েছে, এখানে কিন্তু এইখানে সেন্সার দিয়ে স্ক্রলিং সিস্টেম রয়েছে। এই সিস্টেমগুলোই আপনার অনেক দিন পর্যন্ত এই স্ক্রলিংগুলো কিন্তু খারাপ হয় না, মানে এটা ভালো থাকে। আবার অনেক স্ক্রল আছে যেগুলো প্রিসেট ইউজ করা থাকে, সেগুলোই প্রবলেম হয়। সেগুলো আমি পরে দেখাবো, এই ভিডিও দেখতে থাকুন, পরের দিকে আমি দেখিয়েছি। তো এখানে যেখানে প্রবলেম হচ্ছে ক্লিকের প্রবলেম হচ্ছে, এখানে একটা সুইচ, এখানে লেফট, এটা রাইট, এগুলো প্রবলেম হচ্ছে। মাউস খোলার সময় অনেক সময় এই হুইলটি খুলে যায়, তা আমি দেখিয়েছি। দেখুন এইখানে দেখুন একটা স্প্রিং লাগানো আছে, সেই স্প্রিংটা গিয়ে এই ওপরের দিকে একটা খাপে আটকানো থাকে, এটা আমি আপনাদের দেখিয়েও দেব। এবং আর একটা এই সাইডে দেখুন একটা স্প্রিং আছে যেটা নিচের দিকে বেন্ড থাকে, নিচের দিকে এই কার্ভ হয়ে আছে, সেটা কিন্তু নিচের দিকেই থাকবে। এটাকে আপাতত খুলে সাবধানে রেখে দিচ্ছি। এই যে স্প্রিংটা এখানে আটকানো থাকে, দেখেই বুঝতে পারছেন। আমি যখন ফিটিংস করব তখনও আপনাদের দেখাবো কিভাবে এটাকে ফিটিংস করতে হয়। আপাতত এটাকে সাবধানে স্প্রিংটাকে খুলে রেখে দিচ্ছি, কারণ খুব ছোট ছোট জিনিস থাকে, এগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপরে আমরা দেখে নেব যে এই যে তারটা রয়েছে এই তারটা ঠিক আছে নাকি। কারণ এই মাউসটাতে হয়তো তারটা ঠিক আছে, কারণ এই যে ভাঁজ হয়ে থাকে, এই যে তারটা ভাঁজ হয়ে থাকে, এইখান থেকে কিন্তু প্রবলেমটা হয়। যদি USB কেবিলে প্রবলেম হয় তাহলে এই ভাঁজ থেকেই হয়। আমার কাছে একটা ফিমেল USB পোর্ট রয়েছে, সেটাতে আমি মাউসের USB কেবিলটা দিয়ে দিলাম, আর মিটারে কন্টিনিউটিতে দিয়ে দিলাম, যাতে আমি এটা বিপটা শুনতে পারি। এখানে আমি দেখে নিচ্ছি আমার USB পুরো পোর্টটা ঠিকই আছে। যা প্রবলেম হয়েছে শুধু ক্লিকেই প্রবলেম হয়েছে, তাই আমি একটা সলিউশন দেখুন ওই ক্লিকগুলোর ভেতরে আমি স্প্রে করছি। এটা WD-40, আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিয়েছি, আপনারাও ডিটেলসও দেখে নিতে পারেন এর কাজ কি রয়েছে। দেখুন এখানে
ওই সলিউশনটা দিয়েই কিন্তু আমি ক্লিকগুলোকে ঠিক করছি। এই WD-40 আপনি যদি ইউজ করতে পারেন, বা জোরিক বলেও পাওয়া যায়, জোরিক 88 এরকম কিছু একটা সলিউশন পাওয়া যায়, সেটাতেও আপনি কিন্তু এই মাউসের যে সুইচগুলো আছে এই সুইচগুলোকে আপনি রিপেয়ার করতে পারবেন। এর ভেতরেই ভালো করে স্প্রে করে দিতে হবে, করে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আর ক্লিকগুলোকে বারবার প্রেস করতে হবে যাতে রাস্টগুলো কেটে যায়। এরপরে আমি যেরকম ছিল তার সেইভাবে কিন্তু আটকে দিচ্ছি। আর আরেকটা কথা মনে রাখবেন, এই স্প্রেটা যখন ওই সেন্সারে পড়ে যায় সেই সেন্সারগুলো একটু ভালো করে মুছে দেবেন। এইবার দেখুন স্কলের যে ক্লিপটা আছে আমি ক্লিপটা লাগিয়ে নিচ্ছি, স্প্রিংটা লাগিয়ে নিলাম। এবার এই উল্টো, তার ঠিক উল্টো সাইডে আর একটা স্প্রিং আছে, এই স্প্রিংটাও লাগিয়ে নিলাম। এই স্প্রিংটা নিচের দিকে কার্ভ থাকে। এবার এইখানে দেখুন একটা বেস রয়েছে, সেই বেসে এটা খাপ মতন করা থাকে, চ্যানেল করা থাকে, সেই ঠিকঠাক করে আমি স্কলের যে হুইলটা আছে ওই হুইলটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিলে আমার এই স্কলিংয়ের যে পুরো সিস্টেমটা এটা রেডি হয়ে গেল। এরপর ঢাকনা যেভাবে লাগানো ছিল মাউসে সেভাবে লাগিয়ে দিলাম। এবার আমরা এটাকে টেস্ট করে দেখব যে এটা ঠিক হয়েছে কিনা, কারণ লেফট ক্লিক রাইট ক্লিকের তো প্রবলেম ছিল কোনো না কোনো মাউসে। এবার এটাকে আমি কানেক্ট করলাম, আবার ল্যাপটপে কানেক্ট করে দিলাম। এবার দেখুন এটা লেফট ক্লিক রাইট ক্লিকটা চলছে কিনা। এই দেখুন লেফট ক্লিক রাইট ক্লিক একবারই কিন্তু আমার এটা কাজ হচ্ছে। মাউসের যে প্রবলেমস, ক্লিকের প্রবলেম ছিল সেগুলো কিন্তু সলিউশন হয়ে গেছে, একদম 100% সলিউশন হবেই। আর দেখুন স্কলটাও ঠিকঠাক চলছে, স্কলেরও কোনো কিছু প্রবলেমস নেই। তো আপনারা এই সলিউশন ইউজ করে কিন্তু যে কোনো মাউস ঠিক করে নিতে পারেন। আমি আর একটা মাউস দেখাচ্ছি, HCL এর মাউস এটারও কিন্তু সেই ক্লিকেরই প্রবলেম, এটা স্কলটা অন্য সিস্টেমে রাখা রয়েছে। আমি ঠিক একইভাবে কিন্তু দেখুন এই WD-40 ভালো করে ভেতরে সলিউশনটা দিয়ে দিচ্ছি সুইচের ভেতরে, যাতে ভেতরে গিয়ে কাজটা করতে পারে। ঠিক একইভাবেই কিন্তু আমি এই মাউসটাকে সারিয়ে নিচ্ছি, আপনারা দেখুন ভিডিওটি। এটা দেখুন আমি মাউসটি লাগিয়ে নিয়েছি, একদম ওপেনই আছে, পুরো ঢাকনা এখনও লাগাইনি। এই দেখুন লেফট ক্লিক রাইট ক্লিক খুব সহজেই কিন্তু হচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না। শুধু এই WD-40 আমি স্প্রেটা ইউজ করেছি, রাইট ক্লিক লেফট ক্লিক সব ক্লিকই কিন্তু আরামসে হচ্ছে, কোনো প্রবলেমই নেই। আমার কাছে আর একটা মাউস আছে, সেটাও ঠিক একইভাবে আমি সারিয়ে নিচ্ছি। আপনি দেখুন আমি ঠিক একইভাবে কিন্তু সব সুইচগুলোতে, এই যে ক্লিক সুইচগুলো আছে সবগুলোতে কিন্তু স্প্রে করে দিলাম, দিয়ে আবার সেই একই প্রসেসে দেখুন কোনো ক্লিকের কোনো প্রবলেম হচ্ছে না, এবং স্কলেরও কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু কিছু কিছু স্কলিং মাউস থাকে, যে মাউসটা আমি দেখাচ্ছি এটা একটা আলাদা মাউস, আইবলের পুরনো অনেক মাউস। এই মাউসগুলো স্কলিংয়ের যে সিস্টেম থাকে দেখুন এরকম প্রিসেট সিস্টেম থাকে, এইরকম প্রিসেট সিস্টেম থাকে, এটা কিন্তু সেন্সার থাকে না। অন্য নতুন মাউসগুলোতে এই দেখুন সেন্সার দেওয়া থাকে, এখন এই সেন্সার লাগানো থাকে, কিন্তু পুরনো যে মাউসগুলো বা কম দামের মাউসগুলোতে এই সেন্সার থাকে না, ওইগুলোতে কিন্তু এই প্রিসেট মতন একটা স্কলিং সিস্টেম লাগানো থাকে। তো সেটাকে কি করবেন না, এই হুইলটাকে একটু সাবধানে খুলে নেবেন। হুইলটাকে সাবধানে খুলে নেওয়ার পরে এই দেখুন এই যে প্রিসেটটা রয়েছে, এটাতে আপনি 4টে পোর্ট বা কানেক্টার বা এই পিন দেখতে পাবেন, এই 4টে পিন। এই 4টে পিনগুলো অনেক সময় আলগা হয়ে যায়, মানে ঢিলে হয়ে যায়। তো আপনার হাতের কাছে যদি কোনো প্লাস থাকে বা নোচ প্লাস থাকে বা টুইজার থাকে, সেটা এই সাইড দিয়ে ওটাকে আস্তে করে চেপে দেবেন, বেশি জোরে চাপবেন না, সামান্য একটু চেপে দেবেন, টাইট করে দেবেন। টাইট করার পরে আপনি যেরকম ছিল সেরকম খুব সাবধানে স্কলের হুইলটা লাগিয়ে আপনি এটা ইউজ করবেন। আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না, স্কলের জন্য কোনো প্রবলেম হবে না, ওইটা একটু টাইট করে দিলেই আপনার স্কল ঠিক হয়ে যাবে। এবার আসি, যদি আপনার USB কেবিল যদি খারাপ থাকে, সাধারণত এই জয়েন্টের যেখানে মোড়া থাকে ওখানেই প্রবলেমটা হয়, তখন আপনি কি করবেন না, ওই জয়েন্ট থেকে কিছুটা বাদ দিয়ে তারটাকে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে যেরকম আপনার কানেকশান করা রয়েছে, যেই তার
টেপগুলো যেখানে যেখানে কানেকশান করা রয়েছে সেখানে আপনাকে সোল্ডারিং করে নিতে হবে। আমি দেখুন তারগুলো বাদ দিয়ে আবার নতুন তারগুলো আমি সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে নিলে আপনার ইউএসবি কেবিলের প্রবলেম মিটে যাবে। একদম 100% শিওর আপনি কেবিল ওইভাবে করলে আপনার মিটে যাবে। কিন্তু অনেক কেবিলে দেখুন এরকম সকেট লাগানো থাকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এরকম দূর থেকে তারটা কেটে নিয়ে আপনার এই পেছনের দিকে এই সোল্ডারিং করে নিতে হবে। যেখানে যে কালারের তার লাগানো থাকে সেখানে সোল্ডারিং করে নিতে হবে। এবার আসি, আপনার মাউসের যদি সুইচ যদি কোনো প্রকারে যদি না ঠিক করা যায় তাহলে কি করবেন। তাহলে মাউসের সুইচটাকে আগে মাউস থেকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই মাউসে দেখুন দুদিকে একটা লক থাকে। এই দুদিকে লক সরু কোনো ছুরি বা ব্লেড দিয়ে লক দুটোকে এরকম হালকা করে তুলবেন। ব্লেড দিয়ে আপনারা এই লক দুটো খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই সাবধানে কিন্তু খুলবেন, কারণ আস্তে আস্তে না খুললে অনেক ছোট ছোট জিনিস থাকে, সেগুলো পড়ে যেতে পারে। এই যে দুদিক থেকে আস্তে করে এটাকে তুলে নেবেন। ভেতরে দেখবেন সাদা রঙের বা লাল রঙের অনেক জায়গা থাকে, ছোট্ট একটা সুইচের পয়েন্ট থাকে, তো ওইটাকে আলাদা করে রেখে দেবেন। এবং এর ভেতরে দেখুন এই যে কানেক্টারগুলো আছে, এই কানেক্টারগুলো রাস্ট পড়ে যায়। তো এখানে আপনাকে সরু কোনো ব্লেড বা ছুঁচ দিয়ে বা নিডিল দিয়ে ওই কানেক্টারের পয়েন্টগুলোকে ক্লিন করতে হবে। ক্লিন করার পরেই কিন্তু আপনাকে ওটা আবার নতুন করে সেট করতে হবে। তো এটার জন্য কি করবেন, এই যে ফাঁকা অংশটা রয়েছে যেখান দিয়ে সুইচটা বেরিয়ে থাকে, সেখানে আপনি হোয়াইট টেপ একটা লাগিয়ে দেবেন বা সেলো টেপও লাগাতে পারেন। লাগানোর পরে আপনি এই যে সাদা রঙের ছোট্ট ক্লিপ আছে এটাকে বা সুইচ আছে ওটাকে ওখানে আটকে দেবেন। তাতে কি হবে, ওই টেপটার সাথে ওই ছোট অংশটা আটকে থাকবে। এবার দেখুন এই সুইচের যেই পোর্শানে দেখুন একটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে পোর্শানটা আছে এই পোর্শানেই কিন্তু আপনার ওই সাদা টুকরোটা থাকবে। এই সাদা টুকরোটা কিন্তু ওই বরাবর থাকবে। এবার সেই বরাবর জিনিসটাকে রেখে আবার যখন ঠিকঠাক ঢাকনা লাগিয়ে দেবেন তখনই কিন্তু আপনার এই সুইচটা একদম নতুনভাবে রিপেয়ার হয়ে যাবে। এই জিনিস আপনি ইউটিউবে কোথাও পাবেন কিনা আমি জানি না। তো এটা হলো মাউস রিপেয়ারিংয়ের টোটাল আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।